আসসালামু আলাইকুম মাই ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে শুধু দেখাবো যে দেখেন মাছগুলো দেখাবো। আমাদের পুকুরে আজকে মাছ মেরেছে, ট্যাংরা মাছ। তো আমরা ট্যাংরা মাছ বলি, জানি না কে কী বলেন। তো কয়েকদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারি না, আমার কাছে সেরকম ব্লগ নেই গো বন্ধুরা, তার জন্য আর দিতে পারি না। আর আজকে দেখেন মাছ এনেছে, কতগুলো মাছ, ট্যাংরা মাছ। এগুলো হচ্ছে আমাদের পুকুরের আব্বা এনেছে মেরে সকাল সকাল। তো আমাদের এতটুকু ভাবলাম যে আমরা গ্রামে থাকি, কত সুখে আছি যে দেখেন গ্রামে সব মানে মাছ পাওয়া যায়, লোকাল মাছ পাওয়া যায়। তো মানে আমরা অনেক সুখে আছি গ্রামের মানুষ। যখন ইচ্ছা করা যায় তখনই মাছ মারা যায়, তারপরে হচ্ছে মানে অনেক মানে সুবিধা গ্রামে থাকা। তাই ভাবলাম আজকে মাছগুলো দেখে মানে আমার খুবই ভালো লাগলো যে দেখেন এই মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি মাছগুলো। তো দেখেন খুব সুন্দর, মানে একদম টাটকা মাছ। তো টাটকা মাছটা টাউনে যারা থাকে ওরা খুবই কম পায়। আর আমরা দেখেন এগুলো একদম জীবিত মাছগুলো একদম লড়াচড়া করতেছে, কিন্তু টাউনের মানুষ তো আর সেগুলো পায় না। ওরা পাইলেও আর কি ধরেন হয়তো বরফ দিয়ে রাখে, এটা ওটা মানে এইরকম। আর আমাদের দেখেন এত সুবিধা, মানে এত ভালো লাগে, আমরা গ্রামে এত সুখে আছি। তাই দেখেন মাছগুলো মানে খুব সুন্দর আর কি মাছ। আর অল্প না, অনেকগুলো মাছ এনেছে, দেখেন মাছগুলো। আর আমাদের পুকুরের মাছ এখন এই সময়টাতে আর কি সব সময় মারা হয়। আর এই সময়টা এসেছে, এখন শুধু মাছগুলো মারবে, মানে এখন পুকুরে পানিটা কম অল্প, তো মাছগুলো মারবে, এখন মারতেছে, এখন মারার সময়। আর আমাদের পুকুরটা জানো, আমাদের পুকুরটা অনেক বড়, মানে অনেক বড় পুকুরটা আর কি, দেখতে খুবই ভালো। পুকুরের দুই সাইড দিয়ে গাছ আছে, গুইয়ে গাছ আছে, কলা গাছ আছে, মানে খুব সুন্দর আর কি। আমাদের পুকুরটা খুব ভালো লাগে। যদি আপনারা চান তাহলে আমাদের পুকুরের ব্লগটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর কয়েকদিন ধরে ব্লগ দিই না, কারণ হচ্ছে মানে অনেক গরম, মানে গরমে থাকাই যায় না, এত গরম। আরও আমার মেয়ে দুটো বাড়িতে, আরও অনেক কাজ, তার জন্য মানে অনেক কিছু চিন্তা করে আর ব্লগ দেওয়া হয় না। মেয়েটা মানে কোনোভাবেই থাকে না, এত গরম, এত ফ্যান দেওয়া থাকে তাও আর থাকতে চায় না, তার জন্য আপনাদের সাথে কোনো ব্লগও শেয়ার করতে পারি না। তো আজকে দেখেন এই মাছগুলো আমি কুটবো। তো কুটার সময় ভাবলাম যে এই মাছগুলোই আপনাদের সাথে শেয়ার করি, তো তাই দেখেন এই মাছগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সুন্দর দেখতে মাছগুলো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবেন। এই কথাগুলো বলতে বলতে মানে অনেক কি হয়ে গেছি, কিন্তু মানে সাবস্ক্রাইবার বাড়তেই চায় না। আর জানো বন্ধুরা, এই যে আমার মেয়েটা ডিস্টার্ব করতেছে, এখন যে ভয়েস দিচ্ছি তাও ডিস্টার্ব, তো কেমন করে ব্লগ দিব তোমরাই বলো। তো ঠিক আছে।